ঘড়িতে ঠিক কটা বাজে খেয়াল নেই, চোখ দুটো যেন যুদ্ধে পরাজিত সৈনিকের দল, খুবই ক্লান্ত। স্কুল গাড়ির সাইরেনের শব্দে আজ ঘুম ভাঙেনি, উঠে দেখলাম ঘড়িতে আজ 10:10। তাহলে ঘুমটা ভাঙলো কিভাবে? দূর থেকে ভেসে আসছে রেডিও বাজার শব্দ। ও, সে কি দরাজ গলা! এক মুহূর্ত লাগলো না বুঝতে। তড়ি ঘড়ি করে উঠে বাবা মাকে এক ধাক্কায় ডেকে তুলে দিয়ে টিভি চালিয়ে বসে পড়লাম। আজকের দিনটায় সত্যি বড় হতে ইচ্ছে হয় না। বছরের পর বছর পেরোয়, কিন্তু কিছু অভ্যেস একই থেকে যায়। হ্যাঁ, আজ মহালয়া। তবে এবারের মহালয়ার ফিলিংসটা বড্ড আলাদা, কারণ এবারে মায়ের থেকে চাওয়ার লিস্টটা যে অনেক বড়, অনেকটা ম্যাগনাম আইসক্রিমের মতো। জানি বিশাল দামি, তাও কি করবো, উপায় নেই, সে গলে গলে পড়ে যায় খালি। খাওয়ার কথাই যখন উঠলো, তখন বাঙালির জাতীয় খাবারকে বাদ দিয়ে কি করে বলো? মায়ের সাথে আমাদের সম্পর্কটা ঠিক বিরিয়ানির সাথে আলুর যেমন সম্পর্ক, ঠিক সেরকম। আর ওই ছোট এলাচটা হলো ওই ভিনদেশি জন্তুটা, পুরো ফ্লেভারটাকেই মাটি করে দিল। তবে ছোট করে হলেও পুজো তো হবে। হঠাৎই শুনলাম কোথাও যেন ঢাক বাজছে। চোখের সামনে একটা ফ্ল্যাশব্যাক খেলে গেল। শাড়ি শাড়ি কাশফুলের রাশি, কোমর তুলিতে চলেছে সে এক বিশাল তোড়জোড়। শহরে হোর্ডিং লাগছে পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা কিংবা প্যান্ডেলের ঝাড়ি নয়, লাভ স্টোরি হয়ে যাক। চারিদিকে চোখ ধাঁধানো আলোর কোলাহল, দুপা ছাড়া ফুচকার হাতছানি, সেল সেল সেলে ভরে গেছে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল। বলতে বেশ ভালোই লাগতো বলো। আমার মোট 8টা জামা হয়েছে, তোমার সবে 6টা। আমি কিন্তু জিতে গেছি। আর সেই প্ল্যানিং গুলো ষষ্ঠীতে নর্থ। ভাই, তবে যাই করিস, অষ্টমী কিন্তু অনলি ম্যাডক্স। কিংবা সেই বায়নাগুলো, আমার এবার একটা বড় বন্দুক চাই, এবারে অনলি টাই টাই ডুশ। আর ভাসানি চাই, ও মধু ও মধু, আই লাভ ইউ আই লাভ ইউ। আগে হ্যাঁ, এটাই হলো বাঙালির বৃহত্তর উৎসব দুর্গাপুজো, মায়ের আগমন। পৃথিবী যতই রসাতলে যাক, আমাদের বিশ্বাস মায়ের আগমনে সমস্ত কুশক্তির বিনাশ ঘটবে, ঠিক 22 গজের মাহির মতো, শেষ বলে কিস্তিমাত। আর এই মহালয়া হলো এই মহাযজ্ঞের সূচনা। মায়ের আশীর্বাদে আমরা আবার স্বমহিমায় ফিরব, এই আশা রাখি। সমস্ত জাতি ধর্মের মানুষের ঐক্যের প্রতিফলনে আবারও রঙিন হবে শহর। তব অচিন্ত রূপ ও চরিত মহিমা বলো গলা ছেড়ে, মাটির গন্ধ কি পাও মহালয়ার ভোরে?
নমস্কার। ছোট করে হলেও পূজো তো হবে। ছোট করে হলেও পূজো তো হবে। ছোট করে হলেও ছোট করে হলেও ছোট হলেও ছোট হলেও পূজো তো হবে। পূজো তো হবে। ছোট করে হলেও ছোট করে হলেও পূজো তো হবেই। ছোট করে হলেও ছোট করে হলেও ছোট করে হলেও পূজো তো হবেই। ছোট করে হলেও পূজো তো হবেই। ছোট করে হলেও পূজো তো হবেই। ছোট করে হলেও ছোট করে হলেও ছোট করে হলেও ছোট করে হলেও পূজো তো হবেই। পূজো তো হবে। পূজো তো হবেই। পূজো তো এবার হবেই। পূজো তো হবেই। পূজো তো হবে। পূজো তো হবেই। পূজো তো এবার হবেই। পূজো তো হবে। পূজো তো হবেই। পূজো কিন্তু হচ্ছে বস। পূজো তো হবেই।